আসসালামু আলাইকুম। আমার চ্যানেল সার্ভার সলিউশন সেন্টারে সবাইকে স্বাগতম। আমরা আজকে সোয়াপ মেমোরি কিভাবে অ্যাড করতে হয় এক্সিস্টিং ফাইল সিস্টেমে সেটাই আমরা দেখব। তো প্রথমে আমরা একটা প্রিভিউ দেখি। সেটা হচ্ছে ফাইল সিস্টেম। আসলে সোয়াপ কোনো ফাইল সিস্টেম না, সোয়াপটা হচ্ছে কি একটা ভার্চুয়াল মেমোরি, যেটা কিনা আমি আমার অনেক সময় সাপোর্টের জন্য, সফটওয়্যার সাপোর্ট বা ওএস সাপোর্টের জন্য আমরা ইউজ করি। এখানে যদি দেখি, ইট isn't an actual file system. It's used as a virtual memory and doesn't have a file system structure. তো এখন আমরা দেখব যে কিভাবে এটা আমরা মানে অ্যাড করতে পারি সোয়াপ মেমোরি। লেটস চেক আওয়ার মেমোরি অ্যান্ড সোয়াপ মেমোরি ফার্স্ট। দেখার জন্য আমরা দিব ফ্রি। আমার সোয়াপ মেমোরি অলরেডি 9 GB আছে এবং আমার র্যাম আছে হলো গিয়ে 1 GB। তো এখন আমরা আমি এই কাজ করার জন্য আমি একটা এক্সট্রা হার্ড ডিস্ক অ্যাড করে নিছি। সেটা দেখার জন্য আমরা দেখি এফ ডিস্ক। এই সেই হচ্ছে এসডিএ 107 GB এবং আমার হচ্ছে এই যে এসডিবি হচ্ছে এত। তো এখন আমরা এখানে যাব এলডি এফ ডিস্ক ডেভ এসডিবি। আমরা যদি পি দিয়ে দেখি প্রিন্ট এবং দেখি যে এখানে কোনো কিছুই রেডি করা নেই। তো এখন সেটা করার জন্য আমরা দিব নিউ। আমরা এক্সটেন্ডেড নিব, নেওয়ার পরে আমরা পার্টিশন নাম্বার হিসাবে আমরা এখানে যেটা আছে যে ডিফল্ট 1 হিসাবে দেখাচ্ছে, কিন্তু এখানে আমাদের কিছু কাজ করতে হবে। এখন আমরা প্রথমটা এটা নিয়ে নিব এবং লাস্ট সেক্টর পুরোটা নিয়ে আমরা এখানে আমরা নিয়ে নিব। এখন যদি আমি আবার দেই তাহলে এটা দেখা যাচ্ছে। এখন আমি আবার এখান থেকে যে সোয়াপ মেমোরির জন্য সে একটা 1 GB পরিমাণ বাড়াবো, সেটা নেওয়ার জন্য আমার এখন যেটা করতে হবে যে আমার আবার এন দিতে হবে এবং এটার জন্য আমার দিতে হবে লজিক্যাল এল। এখানে আমি ফার্স্ট সেক্টর সিলেক্ট করে দিব এবং এখানে আমি দেখাই দিব যে আমার কতটুকু আমি অ্যাড করব। আমি এখানে দেখা যাবে যে আমি এখানে 1 GB অ্যাড করব। এখন যদি আবার দেখি, এখানে আমার লিনাক্স আমি যেহেতু সোয়াপ করব সেক্ষেত্রে আমার এটা আছে 83। আমার সোয়াপ করার জন্য এটা 82 করে নিতে হবে। তো 82 করার জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের টি প্রেস করে 5 আমার এখানে ডিফল্ট দেওয়াই আছে, আমি 5 ছাড়া আমার এখানে আর কিছু নাইও, আমি এখানে 5 দিব। দেওয়ার পরে হেক্স কোড আমার যেটা হচ্ছে যে এল টাইপ করলে আমরা যে ইটা পাবো যে কি কি আছে, যেমন এটার হচ্ছে আমাদের ইটা হচ্ছে 82। তো আমি এটা 82 দিয়ে দিব। এখন যদি আমি আবার পি দেই তাহলে দেখা যাবে যে এই যে আমার এটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এটা ডাব্লিউ দিয়ে সেভ করে দিব। এখন ফ্রেশ করার জন্য আমরা দেব পার্ট প্রো। এসডি এসডিবি এটা আমার হয়ে গেছে। এখন এটা কয়েকবার রান করতে হয় আমার এটা রিফ্রেশের ইস্যুর জন্য। এখন আমরা দিব এমকে সোয়াপ। এমকে সোয়াপ ডেফ এসডি এসডিবি 5। এখানে আমার ইউআইডিটা দেখাচ্ছে। এই ইউআইডি আমরা কপি করে রাখতে পারি বা আমরা এটা পরে বিএলকে আইডি দিয়েও আমরা কিন্তু চাইলে দেখতে পারি।
এখন আমরা যেটা করবো যে এখন যদি আমরা দেই কন্ট্রোল দেই ফ্রি এইচ যদি দেই তাহলে আমার কিন্তু তখন ছিল 9 জিবি, এখন কিন্তু এটা আমার 9 জিবি ছিল, এখন কিন্তু আমার এখানে আরো 1 জিবি কিন্তু অ্যাড হয়ে গেছে 9.8 জিবি। বা এটা যদি আমি ফ্রি এইচ জি দিয়ে দেখছিলাম তখন দেখি 9.9 জিবি আছে। এখন এটা যেটা হচ্ছে যে আমাদের সোয়াপ অনটা করে নিতে হবে, সোয়াপ অন swap on dev sdb 5। এখন যদি আমরা দেখি তাহলে যে আমাদের এখন কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যেটা করব swap on s দিয়ে আমরা এটার প্রায়োরিটি দেখতে পারি। এখন আমাদের যেটা করতে হবে যে আমরা এটাকে পার্মানেন্ট করব, যাতে আমার সেটআপ আমরা যদি রিস্টার্ট রিবুট নেই তারপরেও যেন আমার এই সোয়াপ মেমোরিটা অ্যাডেবল থাকে। তো সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে এটা পার্মানেন্ট করতে হবে। পার্মানেন্ট করার জন্য আমার ইটিসিএফএস ট্যাবে গিয়ে জিনিস ইউআইডিটা সেট করতে হবে। তো সেই ইউআইডিটা আমি কপি করে রাখছি, কিন্তু যদি আমার কোনো কারণে কপি না থাকে সেক্ষেত্রে আমি বিএলকেআইডি দিয়ে দেখতে পারি। যেমন ডেভ আমি কোনটা দেখব, এসডিবি 5, এসডিবি 5টা দেখব। এই হচ্ছে আমারই, তো আমি এটা আরেকবার কপি করে নিই। ঠিক আছে, এইটুকু কপি আমার দরকার হবে, এটা কপি করে নিলাম। এখন আমি যাব হচ্ছে vim etcfs ট্যাব। এখানে আমি যেটা করব যে আমি ওটা পেস্ট করে দেই, এখান থেকে এটা মুছে দিতে হবে। swap swap লাইন বরাবর লিখি swap defo def defaults এবং 0 0। এখন আমরা এটাই করার জন্য দিব হচ্ছে মাউন্ট। এখন ফ্রি চেক করতে পারি আমার ঠিক আছে। এখন আমি রিবুট যদি দেই, রিবুট দিলেও আমি এটা চেক করে দেখতে পারবো। এখন যদি আমরা ফ্রি অপশন এইচটা দিই তাহলে কিন্তু এই যে আমার সেই যে 10 জিবি আমার সোয়াপ মেমোরিতে অ্যাড করা হয়ে গেছিল, তো সেটা কিন্তু এখন আমার এখানে রয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের সোয়াপ মেমোরি কিভাবে এক্সিস্টিং ফাইল সিস্টেমে অ্যাড করে সেটা দেখার। তো পরবর্তীতে আমরা আরো অনেক নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।